হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আগের ব্লগ যারা দেখেছো তারা জানো আমি আজকে এসেছি জয়গাঁও, ভুটানে। এখানের ভিউটা এত দারুণ, আমি জানি না কত দূর ক্যামেরাতে কি আসছে। ওই যে পিছন দিকটা অসম্ভব সুন্দর, মেঘগুলো ভেসে ভেসে আসছে। কথায় বলে না, কিছু পেতে গেলে অনেক কিছু হারাতে হয়, তেমনই কিছু সুন্দর জায়গায় যেতে গেলে অনেক স্ট্রাগল করে যেতে হয়। তার উপরে বৃষ্টির দিন, অনেক জল পেরিয়ে আজ আমরা এসেছি এই রিভার সাইড ক্যাফেতে। পাহাড় ঘেঁষা নদী, তার পাশে এই ক্যাফেটি অসাধারণ একটা সুন্দর জায়গা। আর কি কি করলাম সেটা আসছে পরের পার্টে, দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।